শ্রীচৈতন্য ভাগবত লীলা মণি মরকত চৈতন্য নিতাই কথাসার শুনে সর্বক্ষণ কর্ণে সহস্র মুখেতে বর্ণে গ্রন্থরাজ মহিমা অপার। ভক্তগণ, শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের প্রথম অধ্যায় আস্বাদন হয়েছে। আজ শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের, যেখানে স্বয়ং ভগবান গৌরসুন্দরের সংকীর্তন লীলা প্রারম্ভের দিব্যাতিদিব্য লীলা ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর বর্ণন করে গেছেন প্রাঞ্জল ভাষায়। খুব সাবধানে এই লীলা শ্রবণ করুন, কারণ ভাগবত শ্রবণ মঙ্গলম। জয় জয় জগৎ মঙ্গল গৌরচন্দ্র, দান দেহ হৃদয়ে তোমার পদদন্ধ। ভক্তগোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। ঠাকুরের প্রেম দেখি সর্বভক্তগণ, পরম বিস্মিত হইল সবাকার মন। পরম সন্তোষে সবে অদ্বৈতের স্থানে, সবে কহিলেন যত হইল দর্শনে। ভক্তিযোগ প্রভাবে অদ্বৈত মহাবল, অবতরী আছে প্রভু জানেন সকল। তথাপি অদ্বৈত তত্ত্ব বুঝনে না যায়, সেই ক্ষণে প্রকাশিয়া তখনে লুকায়। শুনিয়া অদ্বৈত বড় হরিশ হইলা, পরম আবিষ্ট হই কহিতে লাগিলা। মোর আজিকার কথা শোনো ভাই সব, নিশীতে দেখিনু আমি কিছু অনুভব। গীতার পাঠের অর্থ ভালো না বুঝিয়া, থাকিলাম দুঃখ ভাবি উপবাস করিয়া। কথরাত্রে আসি মোরে বলে একজন, উঠোহ আচার্য ঝাট করহ ভোজন। এই পাঠ এই অর্থ কহিনু তোমারে, উঠিয়া ভোজন করো পুজোহ আমারে। আর কেন দুঃখ ভাব পাইলা সকল, যে লাগি সংকল্প কইলা সে হইল সফল। যত উপবাস কইলা যত আরাধন, যতেক করিলা কৃষ্ণ বলিয়া ক্রন্দন। জানিতে ভুজ তুলি প্রতিজ্ঞা করিলা, সে প্রভু তোমার এবে বিদিত হইলা। সর্বদেশে হইবে কৃষ্ণের কীর্তন, ঘরে ঘরে নগরে নগরে অনুক্ষণ। ব্রহ্মার দুর্লভ ভক্তি আছয়ে যতেক, তোমার প্রসাদে এবে সবে দেখিবেক। এই শ্রীবাসের ঘরে যতেক বৈষ্ণব, ব্রহ্মাদির দুর্লভ দেখিবে অনুভব। ভোজন করহ তুমি আমার বিদায়, আর বার আসিবাই ভোজন বেলায়। চক্ষু মেলি চাহি দেখি এই বিশ্বম্ভর, দেখিতে দেখিতে মাত্র হইলা অন্তর। কৃষ্ণের রহস্য কিছু না পারি বুঝিতে, কোন রূপে প্রকাশ বা করেন কাহাতে। ইহার অগ্রজ পূর্বে বিশ্বরূপ নাম, আমার সঙ্গে আসি গীতা করিত ব্যাখ্যান। এই শিশু পরম মধুর রূপবান, ভাইকে ডাকিতে আইসেন মোর স্থান। চিত্তবৃত্তি হরে শিশু সুন্দর দেখিয়া, আশীর্বাদ করি ভক্তি হোক বলিয়া। আভিজাত্যে বড় মানুষের পুত্র, নীলাম্বর চক্রবর্তী তাহার দৌহিত্র। আপনেও সর্বগুণে পরম পণ্ডিত, ইহার কৃষ্ণেতে ভক্তি হইবে উচিত। বড় সুখী হইলাম এই কথা শুনিয়া, আশীর্বাদ করো সবে তথাস্তু বলিয়া। শ্রীকৃষ্ণের অনুগ্রহ হউক সবারে, কৃষ্ণ নামে মত্ত হউক সকল সংসারে। যদি সত্য বস্তু হয় তবে এইখানে, সবে আসিবেন এই বামনার স্থানে। আনন্দে অদ্বৈত করে পরম হুঙ্কার, সকল বৈষ্ণব করে জয় জয়কার। হরি হরি বলি ডাকে বদন সবার, উঠিল কীর্তন রূপ কৃষ্ণ অবতার। কেহ বলে নিমাই পণ্ডিত ভালো হইল, তবে সংকীর্তন করি মহাকুতূহলে। আচার্যরে প্রণতি করিয়া ভক্তগণ, আনন্দে চলিলা করি হরি সংকীর্তন।
কীর্তন। প্রভু সঙ্গে যাহার যাহার দেখা হয়, পরম আদর করি সবে সম্ভাষয়। প্রাতঃকালে যবে প্রভু চলে গঙ্গা স্নানে, বৈষ্ণব সবার সঙ্গে হয় দর্শনে। শ্রীবাসাদি দেখিলে ঠাকুর নমস্করে, প্রীত হইয়া ভক্তগণ আশীর্বাদ করে। তোমার হোক ভক্তি কৃষ্ণের চরণে, মুখে কৃষ্ণ বলো কৃষ্ণ শুনহ শ্রবণে। কৃষ্ণ ভজিলে সে বাপ সব সত্য হয়, কৃষ্ণ না ভজিলে রূপ বিদ্যা কিছু নয়। কৃষ্ণ সে জগৎ পিতা, কৃষ্ণ সে জীবন, দৃঢ় করি ভজ বাপ কৃষ্ণের চরণ। আশীর্বাদ শুনিয়া প্রভুর বড় সুখ, সবারে চাহেন প্রভু তুলিয়া শ্রীমুখ। তোমরা সে কহ সত্য করি আশীর্বাদ, তোমরা বা কেনে আনো করিবা প্রসাদ। তোমরা সে পারো কৃষ্ণ ভজন দিবারে, দাসেরে সেবিলে কৃষ্ণ অনুগ্রহ করে। তোমরা যে আমারে শিখাও বিষ্ণু ধর্ম, তেই বুঝি আমার উত্তম আছে কর্ম। তোমা সবা সেবিলে সে কৃষ্ণ ভক্তি পাই, এত বলি কারো পায়ে ধরে সেই ঠাঁই। নিঙারয়ে বস্ত্র কারো করিয়া যতনে, ধুতি বস্ত্র তুলি কারো দেন তো আপনে। কুশ গঙ্গা মৃত্তিকা কাহারও দেন করে, সাজি বহি কোন দিন চলে কারো ঘরে। সকল বৈষ্ণবগণ হায় হায় করে, কি করো তবু করে বিশ্বম্ভরে। এই মতো প্রতিদিন প্রভু বিশ্বম্ভর, আপন দাসের হয় আপনে কিঙ্কর। কোন কর্ম সেবকের প্রভু নাহি করে, সেবকরে লাগি নিজ ধর্ম পরিহরে। সকল সুহৃদ কৃষ্ণ সর্বশাস্ত্রে কহে, এ থেকে কৃষ্ণের কেহ দেশপেক্ষ নহে। তাহ পরিহরে কৃষ্ণ ভক্তের কারণে, তার সাক্ষী দুর্যোধন বংশের মরণে। কৃষ্ণের করয়ে সেবা ভক্তের স্বভাব, ভক্ত লাগি কৃষ্ণের সকল অনুভাব। কৃষ্ণেরে বেচিতে পারে ভক্ত ভক্তি রসে, তার সাক্ষী সত্যভামা দ্বারকা নিবাসে। সেই প্রভু গৌরাঙ্গ সুন্দর বিশ্বম্ভর, গুরুরূপে আছে নবদ্বীপের ভিতর। চিনিতে না পারে কেহ প্রভু আপনার, যা সবার লাগিয়া হইলা অবতার। কৃষ্ণ ভজিবার যার আছে অভিলাষ, সে ভুজুক কৃষ্ণের মঙ্গল প্রিয় দাস। যার কৃষ্ণের ভজন মানে সেবা, ভজ মানে সেবা। যে কৃষ্ণের সেবা করার ইচ্ছা আছে, তার কৃষ্ণের যারা ভগবত ভক্ত তার সেবা করো। সবারে শিখায় গৌরচন্দ্র ভগবানে, বৈষ্ণবের সেবা প্রভু করিয়া আপনে। সাজি বহে ধুতি বহে লজ্জা নাহি করে, সম্ভ্রমে বৈষ্ণবগণ হাত আসি ধরে। দেখি বিশ্বম্ভরের বিনয় ভক্তগণ, অকৈতব আশীর্বাদ করে সর্বক্ষণ। ভজ কৃষ্ণ স্মর কৃষ্ণ শুনো কৃষ্ণ নাম, কৃষ্ণ হও সবার জীবন ধন প্রাণ। পলহ বলহ কৃষ্ণ হও কৃষ্ণ দাস, তোমার হৃদয়ে কৃষ্ণ হন প্রকাশ। কৃষ্ণ বই আর নাহি স্ফুরুক তোমার, তোমা হইতে দুঃখ যাউক আমা সবাকার। যেসব অধম লোক কীর্তনেরে হাসে, তোমা হইতে তাহারে ডুবুক কৃষ্ণ রসে। যেন তুমি শাস্ত্রে সব জিনিলা সংসার, তেন কৃষ্ণ ভজি কর পাষণ্ডী সংহার। তোমার প্রসাদে যেন আমরা সকল, সুখে কৃষ্ণ গাই নাচি হইয়া বিহবল। হস্ত দিয়া প্রভুর অঙ্গেতে ভক্তগণ, আশীর্বাদ করে দুঃখ করি নিবেদন। এই নবদ্বীপে বাপ যত অধ্যাপক, কৃষ্ণ ভক্তি বাখানিতে সবে হয় বক। কি সন্ন্যাসী কি তপস্বী কি বা জ্ঞানী যত, বড় বড় এই নবদ্বীপে আসি কত। কেহ না বাখানে বাপ কৃষ্ণের কীর্তন, নাহি করে ব্যাখ্যার নিন্দে সর্বক্ষণ। যতেক পাপিষ্ঠ শ্রোতা সেই বাক্য ধরে, তৃণজ্ঞান কেহ আমা সবারে না করে। সন্তাপে পড়ে বাপ দেহ সবাকার, কোথাও না শুনি কৃষ্ণ কীর্তন প্রচার। এখনে প্রসন্ন কৃষ্ণ হইলা সবারে, এ পথে প্রবিষ্ট করি দিলেন তোমারে। তোমা হইতে হইবে পাষণ্ডীর ক্ষয়, মনেতে আমরা ইহা বুঝিনু নিশ্চয়। চিরজীবী হয়ে তুমি লহ কৃষ্ণ নাম, তোমা হইতে ব্যক্ত হও কৃষ্ণ গুণগ্রাম। ভক্ত আশীর্বাদ প্রভু শিরে করি কয়, ভক্ত আশীর্বাদে সে কৃষ্ণেতে ভক্তি হয়। শুনিয়া ভক্তের দুঃখ প্রভু বিশ্বম্ভর, প্রকাশ হইতে চিত্ত হইল সত্য।
উত্তর। প্রভু কহে, তুমি সব কৃষ্ণের দ্বৈত, তোমরা যে বলো সেই হইবে নিশ্চিত। ধন্য মোর জীবন, তোমরা বলো ভালো, তোমরা বাখানিলে গ্রাসিতে নারে কালো। কোন ছাড় হয় পাপ পাষণ্ডীর গণ, সুখে গিয়া করো কৃষ্ণচন্দ্রের কীর্তন। ভক্ত দুঃখ প্রভু কবু সহিতে না পারে, ভক্ত লাগি সর্বত্র কৃষ্ণের অবতারে। এবে বুঝি তোমরা আনাইবে কৃষ্ণচন্দ্র, নবদ্বীপে করাইবা বৈকুণ্ঠ আনন্দ। তোমা সভা হইতে হবে জগৎ উদ্ধার, করাইবা তোমরা কৃষ্ণের অবতার। সেবক করিয়া মোরে সবেই জানিবা, এই বর মোরে কভু না পরিহরিবা। সবার চরণ ধুলি লয় বিশ্বম্ভর, আশীর্বাদ সবেই করেন বহুতর। গঙ্গা স্নান করিয়া চলিলা সবে ঘর, প্রভু চলিলেন তবে হাসিয়া অন্তর। আপনে ভক্তের দুঃখ শুনিয়া ঠাকুর, পাষণ্ডীর প্রতিক্রোধ বাড়িল প্রচুর। সংহারিমু সব বলি করয়ে হুঙ্কার, মুই সেই বলে বারে বার। ক্ষণে হাসে ক্ষণে কান্দে ক্ষণে মূর্ছা পায়, লক্ষ্মীরে দেখিয়া ক্ষণে মারিবারে যায়। এই মতো হইলা প্রভু বৈষ্ণব আবেশ, শচী না বুঝয় কোন ব্যাধি বা বিশেষ। স্নেহ বিনু শচী কিছু নাহি জানে আর, সবারে কহেন বিশ্বম্ভরের ব্যবহার। বিধাতা যে স্বামী নীলপুত্রগণ, অবশিষ্ট সকলে আছয়ে একজন। তাহারও কিরূপ মতি বুঝনে না যায়, ক্ষণে হাসে ক্ষণে কান্দে ক্ষণে মূর্ছা পায়। আপনে আপনে কহে মনে মনে কথা, ক্ষণে বলে ছিন্ড ছিন্ড পাষণ্ডীর মাথা। ক্ষণে গিয়া গাছের উপর ডালে চড়ে, নামেলে লোচন ক্ষণে পৃথিবীতে পড়ে। দন্ত করমরি করে মালসাট মারে, গড়াগড়ি যায় কিছু বচন না স্ফুরে। নাহি দেখে শুনে লোক কৃষ্ণের বিকার, বায়ুজ্ঞান করি লোক বলে বান্ধিবার। শচী মুখে শুনি যে দেখিবারে যায়, বায়ুজ্ঞান করি সবে হাসিয়া পলায়। আস্তে ব্যস্তে মায়ে গিয়া আনয়ে ধরিয়া, লোকে বলে পূর্ববায়ু জন্মিল আসিয়া। কেহ বলে তুমি তো অবোধ ঠাকুরানী, আর বা ইহান বার্তা জিজ্ঞাসহ জ্ঞানী। পূর্বকার বায়ু আসি জন্মিল শরীরে, দুই পায়ে বন্ধন করিয়া রাখো ঘরে। খাইবারে দেহ ডাব নারিকেল জল, যাবৎ উন্মাদ বায়ু নাহি করে বল। কেহ বলে ইথে অল্প ঔষধি করি করে, শিবাঘৃত প্রয়োগে সে এই বায়ু নিস্তরে। পাক তৈল শিরে দিয়া করাইবা স্নান, যাবৎ প্রবল নাহি হইবে জ্ঞান। পরম উদার শচী জগতের মাতা, যার মুখে যেই শোনে কহে সেই কথা। চিন্তায় ব্যাকুল আই কিছুই নাহি জানে, গোবিন্দ শরণ লইলা কায় বাক্য মনে। শ্রীবাসাদি বৈষ্ণব সবার স্থানে স্থানে, লোক দ্বারা শচী করিলেন নিবেদনে। একদিন গেলা তথা শ্রীবাস পণ্ডিত, উঠি নমস্কার প্রভু কৈলাসাবহিত। ভক্ত দেখি প্রভুর বাড়িল ভক্তিভাব, লোম হর্ষ অশ্রুপাত কম্প অনুরাগ। তুলসীরে আছিলা করিতে প্রদক্ষিণে, ভক্ত দেখি প্রভু মূর্ছা পাইলে তখনে। বাহ্যক পাই কতক্ষণে লাগিয়া কান্দিতে, মহাকম্প কবু স্থির না পারে হইতে। অদ্ভুত দেখিয়া শ্রীনিবাস মনে গণে, মহাভক্তি যোগ বায়ু বলে কোন জনে। বাহ্য পাই প্রভু বলে পণ্ডিতের স্থানে, কি বুঝো পণ্ডিত তুমি মোর এই বিধানে। কেহ বলে মহাবায়ু বান্ধিবার তরে, পণ্ডিত তোমার চিত্তে কি লয় আমারে। হাসি বলে শ্রীবাস পণ্ডিত, ভালো বাই তোমার যেমত বাই তাহা আমি চাই। মহাভক্তি যোগ দেখি তোমার শরীরে, শ্রীকৃষ্ণের অনুগ্রহ হইল তোমারে। এতেক শুনিয়া যদি শ্রীবাসের মুখে, শ্রীবাসের আলিঙ্গন কইলা বড় সুখে। সবে বলে বায়ু সবে আশংসিলা তুমি, আজি বড় কৃতকৃত্য হইলাম আমি। যদি তুমি বায়ু হেন বলিতা আমারে, প্রবেশিতাম আজি মই গঙ্গার ভিতরে। শ্রীবাস বলেন যে তোমার ভক্তিযোগ, ব্রহ্মা শিব সনকাদি বাঞ্ছয়ে ভোগ। সবে মিলি এক ঠাই করিব কীর্তন, যেতে কেনে না বলে পাষণ্ডী পাপীগণ। শচী প্রতি শ্রীনিবাস বলিলা বচন, চিত্তের যতেক দুঃখ করহ খণ্ডন।
বায়ু নহে কৃষ্ণ ভক্তি বলিনু তোমারে, ইহা কবু অন্যজন বুঝিবারে নারে। ভিন্ন লোক স্থানে ইহা কিছুই না কহিবা, অনেক কৃষ্ণের যদি রহস্য দেখিবা। এতে কহিয়া শ্রীনিবাস গেল ঘর ঘর, বায়ুজ্ঞান দূর হইল শচীর অন্তর। তথাপিও অন্তর দুঃখিতা শচী হয়, বাহিরায় পুত্র পাছে এই মনে ভয়। এই মতো আছে প্রভু বিশ্বম্ভর রায়, কে তানে জানিতে পারে যদি না জানায়। একদিন প্রভু গদাধর করি সঙ্গে, অদ্বৈত দেখিতে প্রভু চলিলেন রঙ্গে। অদ্বৈত দেখিয়া গিয়া প্রভু দুইজন, বসিয়া করেন জল তুলসী সেবন। দুই ভুজ আস্ফালিয়া বলে হরি হরি, ক্ষণে হাসে ক্ষণে কান্দে আপনা পাশরি। মহামত্ত সিংহ যেন করয়ে হুঙ্কার, ক্রোধ দেখি যেন মহারুদ্র অবতার। অদ্বৈতে দেখিবা মাত্র প্রভু বিশ্বম্ভর, পড়িলা মূর্ছিত হই পৃথিবী উপর। ভক্তিযোগ প্রভাবে অদ্বৈত মহাবল, এই মোর প্রাণনাথ জানি না সকল। কতি যাবে চোরা আজি ভাবে মনে মনে, এতদিন চুরি করি বুল এইখানে। অদ্বৈতের ঠাঁই তোর না লাগি চোরাই, চোরের উপরে চুরি করিব এথায়। চুরির সময় এবে বুঝিয়া আপনে, সর্বপূজা সজ্জ লই নামিলা তখনে। পাদ্য অর্ঘ্য আচমনীয় লই সেই ঠাঁই, চৈতন্য চরণ পূজে আচার্য গোসাই। গন্ধপুষ্প ধূপ দীপ চরণ উপরে, পুনঃ পুনঃ এই শ্লোক পড়ি নমস্করে। তথাহি বিষ্ণু পুরাণে প্রথম অংশ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ, জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পুনঃ পুনঃ শ্লোক পড়ি পরয়ে চরণে, চিনিয়া আপন প্রভু করয়ে ক্রন্দনে। পাখালিয়া দুই পদ নয়নের জলে, জোর হস্ত করি দাণ্ডাইলা পদতলে। হাসি বলি গদাধর জিহবা কামড়াই, বালকেরে গোসাই এমতো না জুয়াই। হাসয়ে অদ্বৈত গদাধরের বচনে, গদাধর বালকে জানিবা কতদিনে। চিত্তে বড় বিস্মিত হইলা গদাধর, হেন বুঝি অবতীর্ণ হইলা ঈশ্বর। কতক্ষণে বিশ্বম্ভর প্রকাশিয়া বাহ্য, দেখেন আবেশময় অদ্বৈত আচার্য। আপনারে লুকায়েন প্রভু বিশ্বম্ভর, অদ্বৈতের স্তুতি জুড়ি দুই কর। নমস্কার করিতান পদধূলি লয়, আপনার দেহ প্রভু তারে নিবেদয়। অনুগ্রহ তুমি মোরে কর মহাশয়, তোমার সে আমি হেন জানিও নিশ্চয়। ধন্য হইলাম আমি দেখিয়া তোমারে, তুমি কৃপা করিলে সে কৃষ্ণ নাম স্ফুরে। তুমি সে করিতে পারো ভববন্ধ নাশ, তোমার হৃদয়ে কৃষ্ণ সর্বদা প্রকাশ। নিজ ভক্তে বাড়াইতে ঠাকুর সে জানে, যেন করে ভক্ত তেন করেন আপনে। মনে বলে অদ্বৈত কি করো ভারী ভুরি, চোরের উপরে আগে করিয়াছি চুরি। হাসিয়া অদ্বৈত কিছু করিলা উত্তর, সভা হইতে তুমি বড় মোর বিশ্বম্ভর। কৃষ্ণ কথা কৌতুকে থাকিব এই ঠাঁই, নিরন্তর তোমা যেন দেখিবারে পাই। সর্ববৈষ্ণবের ইচ্ছা তোমারে দেখিতে, তোমার সহিত কৃষ্ণ কীর্তন করিতে। অদ্বৈতের বাক্য শুনি পরম হরিষে, স্বীকার করিয়া চলিলেন নিজ বাসে। জানিলা অদ্বৈত হইল প্রভুর প্রকাশ, পরীক্ষিতে চলিলেন শান্তিপুরবাস। সত্য যদি প্রভু হয় মুই হই দাস, তবে মোরে বান্ধিয়া আনিবা নিজ পাশ। অদ্বৈতের চিত্ত বুঝিবার শক্তিকার, যার শক্তি কারণে চৈতন্য অবতার। এসব কথায় যার নাহিক প্রতীত, সদ্য অধঃপাত তার জানিও নিশ্চিত। মহাপ্রভু বিশ্বম্ভর প্রতিদিনে দিনে, সংকীর্তন করে সর্ববৈষ্ণবের সনে। সবে বড় আনন্দিত দেখি বিশ্বম্ভর, লখিতে না পারে কেহ আপন ঈশ্বর। সর্ববিলক্ষণ তার পরম আবেশ, দেখিয়া সবার চিত্তে সন্দেহ বিশেষ। যখন প্রভুর হয় আনন্দ আবেশ, কে কহিবে তাহা সবে পারে প্রভু শেষ। শতেক জনেও কম্প ধরিবারে নারে, নয়নে বহে শত শত নদী ধারে। কনক পনস যেন পুলকিত অঙ্গ, ক্ষণে ক্ষণে অট্ট অট্ট
হাসে বহুরঙ্গ। ক্ষণে হয় আনন্দে মূর্ছিত প্রহরেক, বাহ্য হইলে না বলেন কৃষ্ণ ব্যতিরেক। হুঙ্কার শুনিতে দুই শ্রবণ বিদরে, তান অনুগ্রহে তান ভক্তগন্তরে। সর্বঙ্গ স্তম্ভাকৃতি ক্ষণে ক্ষণে হয় সেই অঙ্গ নবনীতময়। অপূর্ব দেখিয়া সব ভাগবতগণে, নরজ্ঞান আর কেহ না করয়ে মনে। কেহ বলে পুরুষ অংশ অবতার, কেহ বলে শরীরে কৃষ্ণের বিহার, কেহ বলে কিবা সুখ প্রহ্লাদ নারদ, কেহ বলে হেন বুঝি খণ্ডিল আপদ। যত সব ভাগবতগণের গৃহিণী, তারা বলে কৃষ্ণ আসি জন্মিলা আপনি। কেহ বলে এই বুঝি প্রভু অবতার, এই মতো সবে মনে সবে করেন বিচার। বাহ্য হইলে ঠাকুর সবার গলা ধরি, যে ক্রন্দন করে তাহা কহিতে না পারি। শ্রীকৃষ্ণ কর্ণামৃতে অমূন্য ধন্যানি দিনান্তরানি, হরে তদ্যা লোকান্ত নমন্তরেণ। অনাথ বন্ধো করণৈক সিন্ধু, হা হন্ত কথা নয়ামি। কোথা গেলে পাইমু সে মুরলী বদন, বলিতে ছাড়য়ে শ্বাস করয়ে ক্রন্দন। স্থির হই প্রভু সব আপ্তগণ স্থানে, প্রভু বলে মোর দুঃখ কর নিবেদনে। প্রভু বলে মোর সে দুঃখের অন্ত নাই, পাইয়াও হারাইনু জীবন কানাই। সবার সন্তোষ হইল রহস্য শুনিতে, শ্রদ্ধা করি সবে বসিলেন চারিভিতে। কানাইয়ের নাটশালা নামে এক গ্রাম, গয়া হইতে আসিতে দেখিনু সেই স্থান। তমাল শ্যামল এক বালক সুন্দর, নবগুঞ্জা সহিত কুন্তল মনোহর। বিচিত্র ময়ূরপুচ্ছ শোভে তদুপরি, ঝলমল মণিগণ লক্ষিতে না পারি। হাতেতে মোহনবাসী পরম সুন্দর, চরণে নূপুর শোভে অতি মনোহর। নীলস্তম্ভ যিনি ভুজে রত্ন অলঙ্কার, শ্রীবৎস কৌস্তব বক্ষে শোভে মণিহার। কি কহিব সে পীত ধটির পরিধান, মকর কুণ্ডল শোভে কমল নয়ান। আমার সমীপে আইলা হাসিতে হাসিতে, আমা আলিঙ্গিয়া পলাইলা কোন ভিতে। কিরূপে কহেন কথা শ্রী গৌর সুন্দরে, তান কৃপা বিনে তাহা কে বুঝিতে পারে। কহিতে কহিতে মূর্ছা গেলা বিশ্বম্ভর, পড়িলা হা কৃষ্ণ বলি পৃথিবী উপর। আথে ব্যথে ধরে সব কৃষ্ণ কৃষ্ণ বলি, স্থির করি ঝাড়িলেন শ্রীঅঙ্গের ধূলি। স্থির হইয়াও প্রভু স্থির নাহি হয়, কোথা কৃষ্ণ বলিয়া কান্দয়। ক্ষণেকে হইলা স্থির শ্রী গৌর সুন্দর, স্বভাবে হইলা অতি নম্র কলেবর। পরম সন্তোষ চিত্ত হইল সবার, শুনিয়া প্রভুর ভক্তি কথার প্রচার। সবে বলে আমরা সবার বড় পুণ্য, তুমি হেন সঙ্গে সবে হইলাম ধন্য। তুমি সঙ্গে যার তার বৈকুণ্ঠে কি করে, তিলেকে তোমার সঙ্গে ভক্তিপল ধরে। অনুপাল্য তোমার আমরা সর্বজন, সবার নায়ক হই করহ কীর্তন। পাষণ্ডীর বাক্যে দগ্ধ শরীর সকল, তোমার এ প্রেম জলে করহ শীতল। সন্তোষে সবার প্রতি করিয়া আশ্বাস, চলিলেন মত্তসিংহ প্রায় নিজবাস। গৃহে আইলেন নাহি ব্যবহার প্রস্তাব, নিরন্তর আনন্দ আবেশ আবির্ভাব। কত বা আনন্দ ধারা বহে শ্রীনয়নে, চরণের গঙ্গা কিবা আইলা বদনে। কোথা কৃষ্ণ মাত্র প্রভু বলে, আর কেহ কথা নাহি পায় জিজ্ঞাসিলে। যে বৈষ্ণবে ঠাকুর দেখেন বিদ্যমানে, তাহারেই জিজ্ঞাসেন কৃষ্ণ কোনখানে। বলিয়া ক্রন্দন প্রভু করে অতিশয়, যে জানে যে মতো সেই মতো প্রবোধ হয়। একদিন তাম্বুল হইয়া গদাধর, হরিষে হইলা আসি প্রভুর গোচর। গদাধরে দেখি প্রভু করেন জিজ্ঞাসা, কোথা কৃষ্ণ আছেন শ্যামল পীতবাসা। সে আরতি দেখিতে সর্ব হৃদয় বিদরে, কেবল বলিবে হেন বচন না স্ফুরে। সম্ভ্রমে বলেন গদাধর মহাশয়, নিরবধি থাকে কৃষ্ণ তোমার হৃদয়। হৃদয়ে আছেন কৃষ্ণ বচন শুনিয়া, আপন হৃদয়ে প্রভু চিরে নগ্ন
দিয়া, আথে ব্যতে গদাধর দুই হাতে ধরি, নানা মতে প্রবোধি রাখিলা স্থির করি, এই আসিবেন কৃষ্ণ স্থির হও মনে, গদাধর বলে আই দেখেন আপনে। বড় তুষ্ট হইলা আই গদাধর প্রতি, এমতো শিশুর বুদ্ধি নাহি দেখি কতি, মুই ভয়ে নাহি পারি সম্মুখ হইতে, শিশু হই কেমন প্রবোধিল ভালো মতে। আই বলে বাপ তুমি সর্বদা থাকিবা, ছাড়িয়া ইহার সঙ্গ কোথাও না যাইবা। অদ্ভুত প্রভুর প্রেম যোগ দেখিয়াই, পুত্র হেন জ্ঞান আর মনে কিছু নাই, মনে ভাবে আই এ পুরুষ নর নহে, মনুষ্যের নয়নে কি এত ধারা বহে। নাহি জানি আসিয়াছে কোন মহাশয়, ভয়ে আই প্রভুর সম্মুখ নাহি হয়। সর্বভক্তগণ সন্ধ্যা সময় হইলে, আসিয়া প্রভুর গৃহে অল্পে অল্পে মিলে। ভক্তিযোগ সহিত যে সব শ্লোক হয়, পড়িতে লাগিলা শ্রী মুকুন্দ মহাশয়। পুণ্যবন্ত মুকুন্দের হেন দিব্যধ্বনি, শুনিলেই আবিষ্ট হয়েন দ্বিজমণি। হরিবৌল বলি প্রভু লাগিলা গর্জিতে, চতুর্দিকে পরে কেহ না পারে ধরিতে। ত্রাস শ্বাস কম্প শ্বেত পুলক গর্জন, একেবারে সর্বভাব দিলা দর্শন। অপূর্ব দেখিয়া সুখে গায় ভক্তগণ, ঈশ্বরের প্রেমাবেশ নহে সম্বরণ। সর্বনিশা যায় যেন মুহূর্তেক প্রায়, প্রভাতে বা কথঞ্চিত প্রভুবাহ্য পায়। এই মতো নিজ গৃহে শ্রী শচীনন্দন, নিরবধি নিশিদিশি করেন কীর্তন। আরম্ভিলা মহাপ্রভু কীর্তন প্রকাশ, সকল ভক্তের দুঃখ হয় দেখি নাশ। হরিবোল বলি ডাকে শ্রী শচীনন্দন, ঘন ঘন পাষণ্ডীর হয় জাগরণ। নিদ্রা সুখ ভঙ্গে বহির্মুখ ক্ষুব্ধ হয়, যার যেন মত ইচ্ছা বলিয়া মরয়। কেহ বলে এগুলার হইল কি বাই, কেহ বলে রাত্রে নিদ্রা যাইতে না পাই। কেহ বলে গোসাই রুষিবে বড় ডাকে, এগুলার সর্বনাশ হইবে এই পাকে। কেহ বলে জ্ঞানযোগ এরিয়া বিচার, পরম উদ্ধত যেন সবার ব্যবহার। কেহ বলে কিসের কীর্তন কে বা জানে, এত পাক করে এ শ্রীবাস বা বাসিয়া বামনে। মাগিয়া খাইবার লাগি মিলিচারি ভাই, কৃষ্ণ বলি ডাক ছাড়ে যেন মহাবাই। মনে মনে বলিলে কি পুণ্য নাহি হয়, বড় করি ডাকিলে কি পুণ্য উপজয়। কেহ বলে আরে ভাই পড়িল প্রমাদ, শ্রীবাসের লাগি হইল দেশের উৎসাত। আজি মই দেওয়ানে শুনিব সব কথা, রাজার আজ্ঞায় দুই নাও আইসে থা। শুনিলেক নদিয়ার কীর্তন বিশেষ, দরিয়া নিবারে হইল রাজার আদেশ। যেতে দিকে পলাইবে শ্রীবাস পণ্ডিত, আমাসভা লইয়া সর্বনাশ উপস্থিত। তখনে বনিনময়ী হইয়া মুখর, শ্রীবাসের ঘর ফেলি গঙ্গার ভিতর। তখনে না কইলে ইহা পরিহাস জ্ঞানে, সর্বনাশ হয় এবে দেখো বিদ্যমানে। কেহ বলে আমরা সবার কোন দায়, শ্রীবাসে বান্ধিয়া দিব যেভা আসি চায়। এই মতো কথা হইল নগরে নগরে, রাজনৌকা আইসে বৈষ্ণব ধরিবারে। বৈষ্ণব সমাজে সবে কথা শুনিয়া, গোবিন্দ স্মরি সবে ভয় নিবারিলা। যে করিবে কৃষ্ণচন্দ্র সেই সত্য হয়, সে প্রভু থাকিতে কোন অধমের ভয়। শ্রীবাস পণ্ডিত বড় পরম উদার, যেই কথা শুনে সেই প্রত্যয় তাহার। যবনের রাজ্য দেখি মনে হইল ভয়, জানিলেন গৌরচন্দ্র ভক্তের হৃদয়। প্রভু অবতীর্ণ নাহি জানে ভক্তগণ, জানাইতে আরম্ভিলা শ্রী শচীনন্দন। নির্ভয়ে বেড়ায় মহাপ্রভু বিশ্বম্ভর, ত্রিভুবনে অদ্বিতীয় মদন সুন্দর। সর্বাঙ্গে লেপিয়াছেন সুগন্ধি চন্দন, অরুণ অধর শোভে কমল নয়ন। চাঁচর চিকুর শোভে পূর্ণচন্দ্রমুখ, স্কন্ধে উপবীত শোভে মনোহর রূপ। দিব্য বস্ত্র পরিধান অধরে তাম্বুল, কৌতুকে গেলেন প্রভু ভাগীরথী কুল। যতেক সুকৃতি হয় দেখিতে হরিষ, যতেক পাষণ্ডী সব হইল বিমরিষ। এত ভয় শুনিলাম ভয় নাহি পায়, রাজার কুমার যেন নগরে বেড়ায়। আর জনে বলে ভাই বুঝিলাম থাক, যত দেখো এই সব পলাবার
পাক। নির্ভয়ে চাহেন চারিদিকে বিশ্বম্ভর, গঙ্গার সুন্দর স্রোত পুলিন সুন্দর। গাভী এক জুত দেখে পুলিনিতে চড়ে, হম্বরপ করি আইসে জল খাইবারে। ঊর্ধ্বপুচ্ছ করি কেহ চতুর্দিকে ধায়, কেহ বুঝে কেহ শুনে কেহ জল খায়। দেখিয়া গর্জয় প্রভু করেন হুহুঙ্কার, মুই সেই বলে বারবার। এই মতো ধাইয়া গেল শ্রীবাসের ঘরে, কি করিব শ্রীবাসিয়া বলেন হুঙ্কারে। নৃসিংহ পূজয় শ্রীনিবাস যেই ঘরে, পুনঃ পুনঃ লাথি মারে তাহার দুয়ারে। কাহারে পুজিস করিস কার ধ্যান, যাহারে পুজিস তারে দেখ বিদ্যমান। জ্বলন্ত অনল দেখে শ্রীবাস পণ্ডিত, হইল সমাধিভঙ্গ চাহে চারিভিত। দেখে বিরাসনে বসিয়াছি বিশ্বম্ভর, চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধর। গর্জিতে আছয়ে যেন মত্তসিংহ সার, বাম কক্ষে তালি দিয়া করয়ে হুঙ্কার। দেখিয়া হইল কম্প শ্রীবাস শরীরে, স্তব্ধ হইলা শ্রীনিবাস কিছুই না স্ফুরে। ডাকিয়া বলয়ে প্রভু আরে শ্রীনিবাস, এতদিন না জানিস আমার প্রকাশ। তোর উচ্চ সংকীর্তনে নারার হুঙ্কারে, ছাড়িয়া বৈকুণ্ঠ আইনু সর্বপরিবারে। নিশ্চিন্তে আছো তুমি মোরে না জানিয়া, শান্তি পড়ে গেল নারা আমারে এরিয়া। সাধু উদ্দারিমু দুষ্ট বিনাশিমু সব, তোর কিছু চিন্তা নাই পর মোর স্তব। প্রভুরে দেখিয়া প্রেমে কান্দে শ্রীনিবাস, ঘুচিল অন্তর ভয় পাইলা আশ্বাস। হরিষে পূর্ণিত হইল সর্বকলেবর, দাণ্ডাইয়া স্তুতি করে জুড়ি দুই কর। সহজে পণ্ডিত বড় মহাভাগবত, আজ্ঞা পাই স্তুতি করে যেন অভিমত। ভাগবতে আছে ব্রহ্ম মহা অপনদন, সেই শ্লোক পরিস্তুতি করেন প্রথম। হতাহি ভাগবতে নমিঢ্য তেহভ্রবপুষে, তরিম তরিদম্বরায় গুজ্জাবতংশ পরিপিচ্ছল সম্মুখায়। বনস্রজে কবলবেত্র বিষাণ বেণু লক্ষণশ্রিয়ে মৃদুপদে পশুপাঙ্গজায়। হে নিত্য পূজা বিভু, নবমেঘের ন্যায় তোমার শ্যামতনু, বিদ্যুদ্দামের ন্যায় তোমার পীতবসন। গুঞ্জা নির্মিত কর্ণভূষণদ্বয় ও ময়ূরপুচ্ছ রচিত চূড়ায় তোমার মুখমণ্ডল শোভামান। তোমার গলদেশে বনমালা, দধিসিক্ত অন্নগ্রাস বেত্র বিষাণ বেণু, এই সকল অপ্রাকৃত লক্ষণেই তোমার বিশেষ শোভা। তোমার পদদ্বয় অতি কোমল, তুমি গোপরাজ শ্রীনন্দের তনয়, তোমাকে প্রণাম করি। বিশ্বম্ভর চরণে আমার নমস্কার, নবঘন বর্ণ পীত বসন যাহার। শচীর নন্দন পায় মোর নমস্কার, নবগুঞ্জা শিখিপুঞ্জ ভূষণ যাহার। গুঞ্জদাস শিষ্য পায় মোর নমস্কার, বনমালা করে দধি ওদন যাহার। জগন্নাথ পুত্র পায় মোর নমস্কার, কোটিচন্দ্র যিনি রূপ বদন যাহার। শৃঙ্গবেত্র বেণুচিহ্ন ভূষণ যাহার, সেই তুমি তোমার চরণে নমস্কার। চারি বেদে চারি যারে ঘোষে নন্দের কুমার, সেই তুমি তোমার চরণে নমস্কার। ব্রহ্মস্তবে স্তুতি করে প্রভুর চরণে, স্বচ্ছন্দে বলয়ে যত আইসে বদনে। তুমি বিষ্ণু তুমি কৃষ্ণ তুমি যজ্ঞেশ্বর, তোমার চরণদক গঙ্গা তীর্থবর। জানকী জীবন তুমি নরসিংহ, অজভব আদি তব চরণের বৃঙ্গ। তুমি সে বেদান্ত বেদ্য তুমি নারায়ণ, তুমি সে ছলিলা বলি হইয়া বামন। তুমি হয়গ্রীব তুমি জগৎ জীবন, তুমি নীলাচল চন্দ্র সবার কারণ। তোমার মায়ায় কার নাহি হয় ভঙ্গ, কমলা না জানে যার শনে এক সঙ্গ। লক্ষ্মী সখা ভাই সবে মতে সেবে যে, হেন প্রভু মন টানে অন্য জনাকে। মিথ্যা গৃহবাসে মোরে পড়িয়াছ ভোলে, তোমা না জানিয়া মোর জন্ম গেল হেলে। নানা মায়া করি তুমি আমারে বঞ্চিলা, সাজি ধুতি আদি করি সকলই বলিলা। তাতে মোর ভয় নাহি শুনো প্রাণনাথ, তুমি হেন প্রভু মোর হইলা সাক্ষাৎ। আজি মোর সকল দুঃখের হইল নাশ, আজি মোর দিবস হইল পরকাশ। আজি মোর জন্মকর্ম সকল সফল, আজি মোর হৃদয় সকল সুমঙ্গল। আজি মোর পিতৃকুল হইল উদ্ধার, আজি সে বসতি ধন্য হইল আমার। আজি মোর নয়ন ভাগ্যের নাহি সীমা, তাকে দেখি যার শ্রীচরণ সেবে রমা। বলিতে আবিষ্ট হইলা পণ্ডিত শ্রী
শ্রীবাস, ঊর্ধ্ববাহু করি কান্দে ছাড়ে ঘনশ্বাস, গড়াগড়ি যায় ভাগ্যবন্ত শ্রীনিবাস, দেখিয়া অপূর্ব গৌরচন্দ্র পরকাশ। কি অদ্ভুত সুখ হইল শ্রীবাস শরীরে, ডুবিলেন বিপ্রবর আনন্দ সাগরে। হাসিয়া শোনেন প্রভু শ্রীবাসের স্তুতি, সদয় হইলা বলে শ্রীবাসের প্রতি, স্ত্রীপুত্র আদি যত তোমার বাড়ির, দেখুক আমার রূপ করহ বাহির। সস্ত্রীক হইয়া পুজো চরণ আমার, বর মাগো যেন ইচ্ছা মনেতে তোমার। প্রভুর পাইয়া আজ্ঞা শ্রীবাস পণ্ডিত, সর্বপরিকর সঙ্গে আইল তরিত। বিষ্ণু পূজা নিমিত্ত যতেক পুষ্প ছিল, সকল প্রভুর পায়ে সাক্ষাতেই দিল। গন্ধপুষ্প ধূপ দ্বীপে পূজে শ্রীচরণ, সস্ত্রীক হইয়া বিপ্র করেন ক্রন্দন। ভাই পত্নী দাস দাসী সকল লইয়া, শ্রীবাস করেন কাকু চরণে পড়িয়া। শ্রীনিবাস প্রিয়কারী প্রভু বিশ্বম্ভর, চরণ দিলেন সর্ব শিরের উপর। অলক্ষিতে প্রভু বলে প্রভু মাথায় সবার, হাসি বলে মোতে চিত্ত হৌ সবাকার। হুঙ্কার গর্জন করি প্রভু বিশ্বম্ভর, শ্রীনিবাসে সম্বোধিয়া বলেন উত্তর। ওহে শ্রীনিবাস কিছু মনে ভয় পাও, শুনি তোমা ধরিতে আইসে রাজ নাও। অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে যত জীব বইসে, সবার প্রেরক আমি আপনার রসে। মুই যদি বলাই সেই রাজার শরীরে, তবে সে বলিবে সেহ ধরিবার তরে। যদি বা এমতো নহে স্বতন্ত্র হইয়া, ধরিবারে বলে তবে মুই চাই ইহা। মুই গিয়া সর্ব আগে নৌকায় চড়িমু, এই মতো গিয়া রাজগোচর হইমু। মোরে দেখি রাজা রহিবে নৃপাসনে, বিহবল করিয়া যে পারিমু সেইখানে। যদি বা এমতো নহে জিজ্ঞাসিবে মোরে, সেহ মোর অভীষ্ট শুনো কহি তোরে। শুনো শুনো হে রাজা সত্য মিথ্যা জানো, যতেক মোল্লা কাজী সব তোর আনো। হস্তি ঘোড়া পশু পক্ষী যত তোর আছে, সকল আনহ রাজা আপনার কাছে। এবে হেন আজ্ঞা করো সকল কাজীরে, আপনার শাস্ত্র কহি কান্দাও সবারে। না পারিনু তারা যদি এতেক করিতে, তবে সে আপনা ব্যক্ত করিমু রাজাতে। সংকীর্তন মানা করো এগুলার বলে, যত তার শক্তি এই দেখিলি সকলে। মোর শক্তি দেখ এবে নয়ন ভরিয়া, এত বলি মত্ত হস্তি আনিমু ধরিয়া। হস্তি ঘোড়া মৃগপক্ষী একত্র করিয়া, সেইখানে কান্দাইমু কৃষ্ণ বলাইয়া। রাজার যতেক গণ রাজার সহিতে, সবা কান্দাইমু কৃষ্ণ বলি ভালো মতে। ইহাতে বা অপ্রত্যয় তুমি বাস মনে, সাক্ষাতেই করো দেখো আপন নয়নে। সম্মুখে দেখোয়ে এক বালিকা আপনি, শ্রীবাসের ভাতৃসুতা নাম নারায়ণী। অদ্যাপিও বৈষ্ণব মণ্ডলে যার ধ্বনি, চৈতন্যের অবশেষ পাত্র নারায়ণী। এই নারায়ণীর পুত্রই হচ্ছে দাসবৃন্দাবন। সর্বভূত অন্তর্যামী শ্রী গৌরাঙ্গ চান্দ, আজ্ঞা কইলা নারায়ণী কৃষ্ণ বলি কান্দ। 4 বৎসরের সেই উন্মত্ত চরিত, হা কৃষ্ণ বলিয়া কান্দে নাহিক সম্বিত। অঙ্গ বহি পরে ধারা পৃথিবীর তলে, পরিপূর্ণ হইল স্থল নয়নের জলে। হাসিয়া হাসিয়া বলে প্রভু বিশ্বম্ভর, এখন তোমার কি ঘুচিল সব ডর। মহাবক্তা শ্রীনিবাস সর্বতত্ত্ব জানে, আস্ফালিয়া 2 ভুজ বলে প্রভু স্থানে। কালরূপী তোমার বিগ্রহ ভগবানে, যখন সকল সৃষ্টি সংহারিয়া আনে। তখন না করি ভয় তোর নাম বলে, এখন কিসের ভয় তুমি মোর ঘরে। বলিয়া আবিষ্ট হইলা পণ্ডিত শ্রীবাস, গোষ্ঠীর সহিত দেখে প্রভুর প্রকাশ। 4 বেদে যারে দেখিবারে অভিলাষ, তাহা দেখে শ্রীবাসের যত দাসী দাস। কি বলিব শ্রীবাসের উদার চরিত্র, যাহার চরণ ধুলে সংসার পবিত্র। কৃষ্ণ অবতার যেন বসুদেব ঘরে, যতেক বিহার সব নন্দের মন্দিরে। জগন্নাথ ঘরে হইল এই অবতার, শ্রীবাস পণ্ডিত গৃহে যতেক বিহার। সর্ববৈষ্ণবের প্রিয় পণ্ডিত শ্রীবাস, তান বাড়ি গেলে মাত্র সবার উল্লাস। অনুভবে যারে স্তুতি করে বেদ মুখে, শ্রীবাসের দাস দাসী তারে দেখে সুখে। এ থেকে বৈষ্ণব সেবা পরম উপায়, অবশ্য মিলয় কৃষ্ণ বৈষ্ণব কৃপায়। শ্রীবাসের আজ্ঞা কইলা প্রভু বিশ্বম্ভর, না কহিও এই সব কথা কাহারও গোচর।
বাহ্যপাই বিশ্বম্ভর লজ্জিত অন্তর, আশ্বাসিয়া শ্রীবাসের গেলা নিজ ঘর। সুখময় হইল তবে শ্রীবাস পণ্ডিত, পত্নী বধূ ভাই দাস দাসীর সহিত। শ্রীবাস করিলা স্তুতি দেখিয়া প্রকাশ, ইহা যেন শুনে সেই হয় কৃষ্ণদাস। অন্তর্যামী রূপে বলরাম ভগবান, আজ্ঞা কইলা চৈতন্যের গাইতে আখ্যান। বৈষ্ণবের পায় মোর এই নমস্কার, জন্ম জন্ম প্রভু মোর হৌ হলধর। নরসিংহ যদুসিংহ যেন নাম ভেদ, এই মতো জানি নিত্যানন্দ বলদেব। চৈতন্য চন্দ্রের প্রিয় বিগ্রহ বলাই, এবে অবধূত চন্দ্র করি যারে গাই। মধ্যখণ্ড কথা ভাই শুনো এক চিত্তে, বৎসরে কীর্তন করিলা যেন মতে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দজাম, বৃন্দাবন দাস্তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ডে শ্রী সংকীর্তন আরম্ভ বর্ণনং নাম দ্বিতীয়োধ্যায়।